Hello guys, welcome to our range education. In this video we'll be taking up few problems which are based on the application of God's law. Okay, so I think after doing these problems your idea of God's law will be more clearer. Okay, so I'll try to solve four problems. Okay, so let's start with the first problem. Okay, the first problem is like in the previous video, your questions will be available in the description. Like there will be link in the description, you click on it, then you'll be directed to a PDF. Okay, so you will get these questions in that PDF. Okay, so let's start with the first problem. I'll just read it out. Okay, a charge Q is distributed uniformly within the material of a hollow sphere of inner and outer radii r1 and r2 as shown in the figure. Okay, find the electric field at point P, a distance x away from the center, for x lying between r1 and r2, and this is like the first part of the question. And in the second part they have asked, draw a rough graph showing the electric field as a function of x for x ranging between 0 and 2r2. Okay, so this is the basic question. I think you are hopefully like I think you are you have downloaded the PDF so that you can read with me. Okay, so ee problem ta amra start kori. Okay, so prothom ami ki korbo, first I'll draw a diagram. Okay, so that the diagram is given in the question only, so I'll draw that diagram. Okay, so diagram is like this. Okay, diagram ta kiram, we have like this, like there are two, like there is a spherical hollow spherical shell. Okay, hollow sphere. Okay, they've said it is a hollow sphere. Okay, okay, so I'll draw kori ami. Okay, ekhane ektu teda beka hoibo. Okay, so I think you'll understand. Okay, so like this is kind of a sphere. Okay, this is kind of a hollow sphere. It are bhitreta radius koto, bhitreta radius is your r1, ar bahireta radius koto, this is center o, ar bahireta radius holo tomar r2, right? Okay, erom type er diagram dise. Okay, aki koise, a charge q is distributed uniformly within the material of a hollow sphere of inner and outer radii r1 and r2. ঠিক আছে, তো আমার যে চার্জ যে কিউটা, টোটাল চার্জ কিউ যে, এটা ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড আছে। কি কইছে, সরি, আমার যে চার্জ, টোটাল চার্জ এখানে, মানে এখানে যে আমার চার্জ আছে, আমার চার্জটা কোন জায়গাতে আছে, চার্জেস বা এরম না দেখাই, আমি এরম দেখাই, আমার চার্জটা কোন জায়গাতে আছে, চার্জটা আমার এখানে আছে, ফাইন, এই জায়গাটাতে আমার চার্জ আছে। তো টোটাল চার্জ কত আমার, টোটাল চার্জ হইল কিউ টু কিউ, আর আরেকটা কথা কি কইছে, আমার চার্জ ইজ ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড, রাইট, চার্জ ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড। ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড মানে কি বোঝায়, আমার ইয়োর চার্জ ডেন্সিটি ইজ কনস্ট্যান্ট, রাইট, রো ইজ কনস্ট্যান্ট। ওকে, চার্জ ডেন্সিটি, এখানে ভলিউম চার্জ ডেন্সিটি হইব। ওকে, স্পেয়ার, ওকে, there is a three dimensional thing. Okay, এখন তারপরে কি কইছে, find the electric field at point p, a distance x away from the center. Okay, for x lying between r1 and r2. ঠিক আছে, তো তোমার ইলেকট্রিক ফিল্ড কোনখানে বাই করতে কইছে, at point p তে বাই করতে কইছে। ঠিক আছে, point p তে বাই করতে কইছে, আর point p টা কি, point p is x away from center কইছে না, point p টা কি কইছে, point p is x away from center কইছে এরা, আর কি কইছে, আর x টা কি, x is somewhere between r1 and r2. ঠিক আছে, তো এই জিনিসটা প্রথম বাই করতে কইছে, দ্য ফার্স্ট ফুল স্টপ এখানে আছে, তো আইল সরি সেকেন্ড ফুল স্টপ। ওকে, তো ফার্স্ট মানে আই মিন দ্য ফার্স্ট পার্ট অফ দি কোয়েশ্চন ইজ আপ টিল দিস, তো অতটুকু আমি ফার্স্ট সলভ করবো, তারপরে গ্রাফটা তোমারে বুঝাই, মানে গ্রাফটা একটা একটা গ্রাফ বানাইতে কইছে এরা। ওকে, সো দেখো, এখন পয়েন্ট পিটা কই, পয়েন্ট পিটা ইজ বিটুইন r1 এন্ড r2, রাইট, তো আমি এখানে কি করবো, আমি একটু স্পিডে করবো, ঠিক আছে, সো দ্যাট আই ক্যান সলভ মোর প্রবলেমস। ওকে,
অত তো আমরা ডিসকাশন করছি গসলের ব্যাপারে। ওকে, সো পয়েন্ট পিটা কই? পয়েন্ট পি ইজ অ্যাট এ ডিস্টেন্স এক্স ফ্রম দি সেন্টার, আর আর এক্সটা কি আমার ইজ বিটুইন আর ওয়ান আর টু। ঠিক আছে, তো এখানে কোনোখানে একটা পয়েন্ট পি ধরিলেই আমরা, এখানে আমরা পয়েন্ট পি ধরিলে, রাইট? ফাইন, পয়েন্ট পি ধরছি আমরা। অন পয়েন্ট পি ডিস্টেন্স কত এখান থেকে? পয়েন্ট পি ডিস্টেন্স হইল এখান থেকে আমার এক্স, রাইট? এক্স। ওকে, একটা কথা কই, আমি এই পজিটিভগুলোরে মিটাই, তো এটা তোমরা বুঝছো আই গেস কি, এখানে ইট ইজ পজিটিভ চার্জ ইউনিফর্মলি, মানে টোটাল চার্জ কত আমার কিউ, আর এই চার্জ ইজ ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড, তো বুঝতেছোই তোমরা। ঠিক আছে, এটা আমি এখানে ড্র করে রাখলাম, জি হয়ে যাবো জিনিসটা, ডায়াগ্রামটা। ওকে ওকে, দের ইজ সাম চার্জ ইন দিস স্পেস। হ্যাঁ, ওকে, তো সাম চার্জ না, কিউ চার্জ। ওকে, তো এখন এই পয়েন্টে তোমার ইলেকট্রিক ফিল্ড বাই করতে কইছে, রাইট? কইছে। এখন দেখো, এখন এখানে যদি তোমার ইলেকট্রিক ফিল্ড বাই করতে লাগে, তো অবভিয়াসলি এখানে কী ধরবো, আই উইল টেক এ গাউসিয়ান সারফেস। তা গাউসিয়ান সারফেসটা কীরকম ধরবো আমি? গাউসিয়ান সারফেসটা আমি স্পেয়ার ধরবো অফ রেডিয়াস কত আমার এক্স। ঠিক আছে, তো এখানে সলভ করলাম আমি, কনসিডার, সরি, কনসিডার এ গাউসিয়ান সারফেস অফ রেডিয়াস এক্স পাসিং থ্রু পি। ঠিক আছে, কনসিডার গাউসিয়ান সারফেস অফ রেডিয়াস এক্স পাসিং থ্রু পি। ওকে, এখন দেখো, ওকে হইল, তুমি কোনখানে ইলেকট্রিক ফিল্ড বাই করতে, এই পয়েন্টে বাই করতে, রাইট? এখন দেখো, এখন আমার এখানে যদি আমি গজল অ্যাপ্লাই করি, তো গজল কী কয় আমার, আমার কাছে গজল কীরকম আছে আমরা জানি, গজল ইজ ক্লোজ সারফেস ইন্টিগ্রেশন, লাইক লাইক টোটাল ইলেকট্রিক ফ্লাক্স থ্রু দি গাউসিয়ান, জিএস মানে গাউসিয়ান সারফেস, টোটাল ইলেকট্রিক ফ্লাক্স থ্রু দি গাউসিয়ান সারফেস ইজ চার্জ এনক্লোজ বাই এপসাইলন নট, এরকম জানি, এরকমই তো, রাইট? এখন তোমার কী বাই করতে লাগবো, প্রথম আমার মানে কাইন্ড অফ ফ্লাক্সের আইডিয়া পাই লইমু, আমরা ফ্লাক্সের একটা সলভ করবো লেফট হ্যান্ড সাইড, তারপরে আমি কী বাই করবো, চার্জ এন্ড ক্লোজটা বাই করবো, তারপরে ইকুয়েট করে আই উইল ফাইন্ড আউট দি ইলেকট্রিক ফিল্ড, যেরকম তুমি ডেরিভেশনস করতে এরকমই করলাম আমি। ওকে, তো ওই জিনিসটাই করবো আমরা, চার্জ এন্ড ক্লোজ লাগবো আর আমার ইলেকট্রিক ফিল্ডের আইডিয়া লাগবো, রাইট? তো ওইটা আমি করি, ওকে, এটা আমি করি, দেখো, তো ওকে, তো এখানে ইলেকট্রিক ফিল্ডটা কীরকম হইব, ফাইন? তো এখানে ইলেকট্রিক ফিল্ডটা কীরকম হইব, এই পয়েন্টে ইলেকট্রিক ফিল্ড যদি হয়, দেখো ইলেকট্রিক ফিল্ডটা কীরকম হইব, ইলেকট্রিক ফিল্ড উইল অবভিয়াসলি বি পয়েন্টিং ইন দিস ডাইরেকশন। ঠিক আছে, ওকে, ঠিক আছে, বা এখানে আমি একটু লেখিয়া স্টার্ট করি, তো তোমার লগে লগে বুঝে যাইম, আমি যদি গজল অ্যাপ্লাই করি, গজল কী কয় আমার, ই ডট ডিএস ইজ ইকুয়াল টু চার্জ ইনক্লোজ বাই এপসাইলন নট, রাইট? এখন আমার আমার যে গাউসিয়ান সারফেসে কী ধরতে লাগবো, আমার ডিএস ডিএস এলিমেন্ট ধরতে লাগবো, তো এখানে আমি কী ধরছি, আই হ্যাভ টেকেন এ ডিএস এলিমেন্ট, রাইট? এখানে আমি কী ধরছি, এই জায়গাতে আমি একটা ডিএস এলিমেন্ট ধরছি, ঠিক আছে, পয়েন্ট পিটা যেখানে আছে এখানে আমি কী ধরছি, একটা ডিএস এলিমেন্ট ধরছি। হ্যাঁ, ওকে, তো এখন এখানে আমার ইলেকট্রিক ফিল্ডটা কোন দিকে হইব, এই পয়েন্ট পিতে ইলেকট্রিক ফিল্ডটা কোন দিকে হইব, তো পয়েন্ট পিতে আমার ইলেকট্রিক ফিল্ড উইল বি পয়েন্টিং টুয়ার্ডস দি রেডিয়াস। ঠিক আছে, আগের দুটা আগের ভিডিওতে দুয়ো ডেরিভেশন আমি তোমার কইছি, হ্যাঁ, কি স্পেয়ারের মানে কাইন্ড অফ এটা স্পেয়ারের মধ্যে আমার ইলেকট্রিক ফিল্ড কোন দিকে থাকে, ঠিক আছে, মানে ইউনিফর্মলি চার্জ স্পেয়ার থাকে তোমার, বা এখানে হোলো স্পেয়ার আছে, ঠিক আছে, ইউনিফর্মলি চার্জ স্পেয়ার বা হোলো স্পেয়ার লাগে ইলেকট্রিক ফিল্ড কোন দিকে থাকে, তোমার ইজ পয়েন্টিং টুয়ার্ডস দি রেডিয়াসের দিকে থাকে। বা তোমার আমি যদি শর্টে বুঝাতে চাই কি তোমার এখানে যে চার্জগুলো আছে, ঠিক আছে, তো চার্জগুলো ইজ আর ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড, ঠিক আছে, তো যেরকম তোমার আগের ভিডিওসগুলোতে আমি কইছি কি তুমি যদি বাইর করো নেট ইলেকট্রিক ফিল্ড, যদি বাইর করো নেট ইলেকট্রিক ফিল্ড তুমি কোন দিকে পাইবে, উইল বি টুয়ার্ডস দি রেডিয়াস, ঠিক আছে, এরকম টাইপের আইডিয়া, আগের ভিডিওগুলো দেখিও ফর ফাইন্ডিং আউট দি ডাইরেকশন অফ ই। তো আমার ইলেকট্রিক ফিল্ড কোন দিকে আছে, আমার এদিকে আছে, আর ডিএস ভেক্টরটা কোন দিকে হইব, ডিএস ভেক্টর উইল অবভিয়াসলি বি পয়েন্টিং টুয়ার্ডস দিস, তো আমার ডিএস ভেক্টরের যে কী কয় আমার ইউনিট ভেক্টরটা কাইন্ড অফ এটা এইদিকে এন ক্যাপ, ঠিক আছে। ওকে, তো আমি ইলেকট্রিক ফিল্ডের ডাইরেকশনের আইডিয়া পাইলিছি আর এটা পাইলিছি, তো আমি এই দিকটা করতে পারবো। ওকে, তো এদিক করার লাগে কি হইব আমার, তো ইট উইল বি লাইক ই ডিএস কস জিরো ডিগ্রি, এদিকে চার্জ এনক্লোজ বাই এপসাইলন নট, আর এখানে কি হইব, ইট উইল বি লাইক ই ডিএস চার্জ এনক্লোজ বাই এপসাইলন নট। এখন ইলেকট্রিক ফিল্ড যে এখন যে আমি যে এই যে গাউসিয়ান সারফেস আগে ডেরিভেশনের মতো, আমি যে এখানে তুমি যে কোনোখানে ডিএস ধরো, যে কোনোখানে ডিএস ধরো, ঠিক আছে,
তোমার চার্জ কনফিগারেশন ওই ডিএসএল লাগে কি কাইন্ড অফ সেম না? এখানে যে ডিএস ধরুন হেড, যেরকম হেড লাগে, হেড লাগে যেরকম চার্জ কনফিগারেশন, এখানে ডিএস ধরলে চার্জ কনফিগারেশনটা কি তা সেম? তো ইলেকট্রিক ফিল্ড কি হইব? সেম হইব, ফাইন। তো অবভিয়াসলি ইলেকট্রিক ফিল্ড ফর লাইক এট অল দি পয়েন্টস অন দি কোশ্চেন সার্ফেস ইজ এ কনস্ট্যান্ট। তো আমি ইলেকট্রিক ফিল্ডে বাই করে দিই এখান থেকে, তো চার্জ ইনক্লোজ বাই এপসাইলন নট হইল। এখন ডিএস কত? ডিএস হইল কোশ্চেন সার্ফেসের রেডিয়াস কত, ইজ লাইক এক্স। তো এখানে কি হইব? 4πx2। আর এখানে কি আছে আমার? চার্জ এনক্লোজ বাই এপসাইলন নট, ঠিক আছে। এটার ইকুয়েশন ওয়ান হিসাবে রাখি দাও, রাইট? এটার ইকুয়েশন ওয়ান হিসাবে রাখো। এখন নেক্সট টাস্ক কি তোমার? নেক্সট টাস্ক হলো কিউ এনক্লোজ বাই করতে। এখন দেখো আমরা কি জানি, উই হ্যাভ রো ইকুয়াল টু কি? রো ইকুয়াল টু যদি আমি দেখি, ফর তুমি যদি পুরাটার লাগি দেখো, রো ইকুয়াল টু কি হইব? লাইক ইয়র ভলিউম চার্জ ডেন্সিটি ইজ চার্জ বাই ভলিউম, রাইট? চার্জ কত আমার? টোটাল চার্জ কিউ। আর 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 ভলিউমটা কত হইব? ভলিউম ইজ লাইক এই যে জায়গাটার, এই জায়গাটার ভলিউমটা কতটুকু হইব? এই ভলিউমটা হইব 4/3 পাই। এই জায়গাটার ভলিউম লাগে না, এই যে এই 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 জায়গাটার ভলিউম, এই যে দুইটা ব্লু লাইনের ভিতরে ভলিউমটা, তো ভলিউমটা কতটুকু? ভলিউম উইল বি 4/3 পাই ইয়র আউটার রেডিয়াস কিউব মাইনাস ইনার রেডিয়াস কিউব। তো আউটার রেডিয়াস কিউব কত? R2³ - R1³, এরকম টাইপের রইব। এটা তুমি পাইলে ঠিক আছে, ফর দিস উইল বি লাইক ফর কমপ্লিট হোলো স্পেয়ার, রাইট? ফর কমপ্লিট হোলো স্পেয়ার আমি এরম লিখতে পারি, ফাইন। ওখান অতটুকু হয়েছে ক্লিয়ার আই গেস? তো আমি অতটুকু পর্যন্ত মিটাই, উইল ড্রপ দিস পার্ট। এখন দেখো নাও, ফর ফর হোলো স্পেয়ার আপ টু রেডিয়াস এক্স, এটা লেগে আমি এরকম সেম লিখতে পারি কি চার্জ ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড, তো রো ইজ কনস্ট্যান্ট। আই ক্যান অলসো রাইট রো ইকুয়াল টু কি লিখতে পারো, এই যে হোলো, এই যে ফর হোলো স্পেয়ার আপ টু রেডিয়াস এক্স, তো আপ টু রেডিয়াস এক্সের ভিতরে চার্জ কি আছে আমার? চার্জ এনক্লোজড। আর এটার ভলিউমটা কত? ভলিউম উইল বি 4/3 পাই, মানে এই যে ব্লু লাইন, এই যে ব্লু আর এই যে রেড তুমি ডটেড স্ট্রিপ দেখরা, এই এই জায়গাটার ভলিউমটা লাগে আমার, তো কি 4/3 পাই আউটার রেডিয়াস, আউটার রেডিয়াস ইজ ইয়ার এক্স কিউব মাইনাস আউটার রেডিয়াস কিউব মাইনাস ইনার রেডিয়াস কিউব, রাইট? এরকম হইব, এটা বুঝো তো? মানে এটা কেমনে লেখছি আমি, লাইক দিস ইজ 4/3 পাই R2³ কিতা তোমার পুরা, তুমি যদি পুরা স্পেয়ারটা দেখো না, মানে এখানে সেন্স তোমার ডাইরেক্টলি কই দিছি আমি, এখানে কি হর তোমার, এখানে কি হর, ইজ লাইক 4/3 পাই R2³, ঠিক আছে? মানে R 4/3 পাই R2 কার ভলিউম? পুরা স্পেয়ারের ভলিউম, ঠিক আছে? এখান থেকে কারে মাইনাস করা হয়? -4/3 পাই R1³, তো R1 4/3 পাই R1³ কার ভলিউম? এই জায়গাটার ভলিউম, রাইট? তখন যদি আমি এই ব্লু ড্যাশড ভলিউম থেকে যদি রেড ড্যাশ ভলিউমে মাইনাস করে দিই, তো কোন জায়গাটা পাইবে? এই জায়গাটা পাইবে, রাইট? এই জায়গাটা পাইবে না, পাইবে না, নেই জায়গাটা, ঠিক আছে? তো ওইটাই এরকম বাই করছি, ঠিক আছে, ডাইরেক্টলি। তো এখানে আর এখানেও সেম করছি, আর এখানে আমরা কী করছি? আই এম ডুইং দ্য সেম থিং, ওকে, হইল। তখন এই দুটো ইকুয়েশনে আমি ইকুয়েট করতে পারি, দিস ওয়ান, দিস ইজ ইয়ার ইকুয়েশন নাম্বার 2 অ্যান্ড দিস ইজ ইয়ার ইকুয়েশন নাম্বার 3, রাইট? অন 2 আর 3 ইকুয়েট করতে পারি। ইকুয়েশন 2 ইজ ইকুয়াল টু কি আমার, সরি, ইকুয়েশন 3, তো অবভিয়াসলি এখান থেকে আমার কিউ এনক্লোজ হয়ে যাব। ইকুয়েশন 2 কি আমার? কিউ বাই 4/3 পাই, অত কোন আগে করা আসলো, 4/3 পাই R2³ - R1³, আর এখানে কি আছে? কিউ এনক্লোজ বাই 4/3 পাই X³ - R1³, রাইট? তো এখানে কি হইব, ইউর দিস থিং উইল ক্যান্সেল আউট, 4/3 পাই অ্যান্ড 4/3 পাই দিস উইল ক্যান্সেল আউট, তো কিউ এনক্লোজ কত পাইবে? ইয়র কিউ এনক্লোজ উইল বি কিউ ইন্টু দিস, উপরে কি আইব X³ - R1³, আর নিচে কি থাকবো? উইল বি লাইক R2³ - R1³, এরকম পাইবে। তো দিস ইজ দিস ইজ হোয়াট, দিস ইজ ইয়র ইকুয়েশন নাম্বার 4, সো দিস উইল বি ইয়র কিউ এনক্লোজড, ওকে, দিস উইল বি ইয়র কিউ এনক্লোজড, ওকে। তখন এই কিউ এনক্লোজটা কই বয়ে মনে হয়, ইকুয়েশন 1 বয়ে দিমু, আনসার হয়ে যাব, রাইট? ফাইন, ঠিক আছে, হোপফুলি এই জায়গাটা মিটাই, ওকে।
ओके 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 सेक्टर मिटाइए ये सेक्टर ओके तो अखन इक्वेशन वन जे आसलो इक्वेशन वन की आसलो मैं इ इक्वल टू इ इंटू फोर फोर पाई एक्स स्क्वायर इक्वल टू क्यू एनक्लोज्ड बाय एप्सिलॉन नॉट आई गेस यूरोम आसलो राइट तक एखान इ बाई करवा इ इक्वल टू क्यू क्यू एनक्लोज बदला ये बैटम क्यू एक्स क्यूब माइनस सॉरी आर वन क्यूब बाई क्यू बने से आर टू क्यूब माइनस आर वन क्यूब यम थको रईट और ये कि आइब इट वी लाइक फोर पाई एप्सिलॉन नॉट और ये कि थको आमार एक्स स्क्वायर ओके फाइन तो एक बारे कर ले तो दिस इज योर आंसर दिस इज योर आंसर फॉर इलेक्ट्रिक फील्ड चेक कर ले ओके फाइन तो दिस इज योर आंसर फॉर इलेक्ट्रिक फील्ड ओके दिस इज योर आंसर फॉर इलेक्ट्रिक फील्ड तो इलेक्ट्रिक फील्ड मैग्नीट्यूड वैल्यू डायरेक्शन कौन दिखे इज टुवर्ड्स एन कैप है मैं तुम्हें जी एक वेक्टर दो यू विल गिव एन कैप हियर ओके फाइन क्लियर दिस इज द आंसर तो सेकेंड पार्टे कि कैसे इजी एकदम इजी गॉस लॉ क्लियर थकले कोई बेपार ही नहीं सब क्वेश्चन कर नेक्स्ट हलो सेकेंड पार्टे कि सेकेंड पार्टे कैसे ड्रॉ ए रफ ग्राफ शोइंग द इलेक्ट्रिक फील्ड एज अ फंक्शन ऑफ एक्स फॉर एक्स लाइंग बिटवीन जीरो एंड टू आर टू ठीक है ओके तो दिस इज फाइन तो आम कि करम आई विल यहाँ तो ठीक है पार्ट तो शेष क्वेश्चन ये रफ करी आंसरटारे राखी आंसरटारे राखी बाकी जिनिस रफ दिस ओके ठीक है ओके सो दिस इज फॉर ये बाई कर दिस इज फॉर एक्स लाइंग बिटवीन आर वन एंड आर टू इटे लगे बाई करना ओके क्वेश्चन तो मैं दो आसल अब नेक्स्ट क्वेश्चन ड्रॉ ए रफ ग्राफ शोइंग द इलेक्ट्रिक फील्ड एज अ फंक्शन ऑफ एक्स तो ग्राफ्ट कम कार मध्य बनाई है इन्हें लिखी हमें ग्राफ्ट कार बनाते इलेक्ट्रिक फील्ड বা ই লেখো প্রেগনে ব্যাকটিক লাখন ভার্সেস এক্স বানাইতে ঠিক আছে আর ফর ফর এক্স রেঞ্জিং বিটুইন জিরো কইছে জিরো থেকে টুয়াইস আর টু রাইট হ্যাঁ টুয়াইস আর টু এর মধ্যে তুমি গ্রাফটা ড্র করতে ইজি জিনিস একদম ইজি ঠিক আছে গ্রাফ তো তোমার আগে শিখাইছি আমি প্রত্যেক ডেরিভেশন তোমাকে গ্রাফ কইছি আমি তো এখন দেখো ডাইরেক্টলি গ্রাফটা গ্রাফের উপরেই তুমি নিজের কনসেপ্টই আইতে পারবে দেখো এদিকে ইলেকট্রিক ফিল্ড আছে এদিকে এক্স আছে কি কি পয়েন্ট আছে আমার একটা হলো জিরো তো দিস পয়েন্ট ইজ অবভিয়াসলি জিরো তারপর কি আছে দ্যার ইজ এ আর ওয়ান এটা আর ওয়ান তারপর কি আছে দ্যার ইজ আর টু আর তারপরে কতটুকু পর্যন্ত কইছে আমার একটু আইস আর টু কইছে না তো দিস ইজ আর টু তো ইট উইল বি লাইক ইউর এখানে কি থাকবো ইট উইল লাইক টু আইস আর টু রাইট ফাইন তো এই অতটুকু পর্যন্ত আমার যাইতে কইছে তো দেখো মানে বুঝাই বুঝাই যাই গিয়ে আমি স্পিডে দেখো আমার কীরকম এটা হলো একটা ইনার যেটা আমার স্পেয়ারটা আর কাইন্ড অফ দিস ইজ স্পেয়ার কাইন্ড অফ দিস ইজ হলো আর কাইন্ড অফ এটা আছে এরম রাইট তো এটা এটা হলো ও ঠিক আছে অতটুকু হইলো আমার কি আমি যেখানে লাইন বানাই তো দিস ইজ দিস পয়েন্ট ইজ ইয়োর আর ওয়ান অ্যান্ড দিস উইল বি ইয়োর আর টু রাইট আর টুয়াইস আর টু কোনখানে হইব টুয়াইস আর টু উইল বি সামওয়্যার ইয়ার রাইট দিস উইল লাইক টুয়াইস আর টু ঠিক আছে ওকে তখন দেখো আর চার্জগুলো কই আছে আমার চার্জগুলো আমার এখানে আছে রাইট ওকে তখন দেখো জিরো থেকে আর ওয়ান পর্যন্ত আমি যদি ইলেকট্রিক ফিল্ড বাই করতে যাই তো এখানে ইলেকট্রিক ফিল্ড কী হইব জিরো হইব না কেন কেন কি তুমি এখানে যে কোনোখানে তুমি গোশিয়ান সারফেস ধরো চার্জ এনক্লোজ কিন্তু হয়ে যাব জিরো হয়ে যাব তুমি চার্জ আসে নি নাই তো অবভিয়াসলি এই জিরো থেকে আর ওয়ান পর্যন্ত ইলেকট্রিক ফিল্ড কি হইব আমার জিরো হইব ঠিক আছে তো জিরো থেকে আর ওয়ান পর্যন্ত আমার ইলেকট্রিক ফিল্ড কি হইব জিরো ফাইন তারপরে আর ওয়ান থেকে আর টু পর্যন্ত কি হইব আর ওয়ান থেকে আর টু লাগে তুমি ফর্মুলা বাই করে রাখছো রাইট এটা আমি পরে কইরাম আর টু থেকে টুয়াইস আর টু পর্যন্ত কি হইব অ্যাট আর টু কি হইব আমার কো অ্যাট আর টু তো অ্যাট আর টু বাই করার লাগি আমি এটা এখানে বইতে পারি কাইন্ড অফ বইতে পারি ঠিক আছে তো এখানে যদি আমি আর টু এক্সের বদলা যদি আর টু বই ঠিক আছে দিস ইজ লাইক আপ ফ্রম আর ওয়ান টু আর টু রাইট এখানে ইকুয়াল টু নাই ঠিক আছে বাট উই ক্যান টেক দিস ওকে তো দিস দিস ইকুয়েশন মানে দিস এক্সপ্রেশন ইজ ফর ইলেকট্রিক ফিল্ড বিটুইন ফর ইলেকট্রিক ফিল্ড
this expression is for electric field for x lying between r1 and r2, right? तो এখানে যদি আমি r2 লাগি বাই করি তো r2 লাগি যদি আমি এখানে x equal to r2 বাই তো x equal to r2 বাই লিখি দইব তো সিম্পলি লাইক r2 কিউব মাইনাস r1 কিউব মানে নিচে কি আছে r2 কিউব মাইনাস r1 কিউব ঠিক আছে তো এখানে তুমি এক্সপ্রেশনটা কিরকম পাইলি ভাই বুঝলাই তো এট r2 কি হইব এট r2 আমার ইলেকট্রিক ফিল্ডটা কি দইব তো এখানে r2 কিউব মাইনাস r1 কিউব এখানে নিচে r2 কিউব মাইনাস r1 কিউব তো দিস উইল ক্যান্সেল আউট তো থাকবো কিটা q বাই 4 পাই এপসাইলন নট x স্কয়ার রাইট সরি এক্স এর বদলা কি বইব এক্স এর বদলা আইব আমার আর টু কিউব এইব তো আর টু কিউব তো এরকম পাইব পাইব এট আর টু ঠিক আছে এখানে আর টু বাইছে এখানে আর টু বাইছে ওকে তো এট আর টু আমি কি পাইমু আই উইল গেট সামথিং বাবু অতটুক দিস দিস ইজ হাউ মাচ দিস ইজ ইয়ার কিউ বাই ফোর পাই এপসাইলন নট আর টু স্কোয়ার কিউব না সরি সরি দিস ইজ স্কোয়ার কিউব কুইট কেন লিখবি না সরি সরি স্কোয়ার আছে এখানে তো আর টু স্কোয়ার ওকে তো তো এট আর টু তুমি কতটুক পাইবা এট আর টু তুমি অতটুক পাইছ রাইট এটা পরে আইরা এখন এখন এর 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 বাইরে কি এর বাইরে দেখো এর বাইরে তুমি যদি দেখো তুমি যদি এখানে গোশেন সারফেস ধরো ভাবো এখানে বাই করতে এখানে যদি তুমি একটা গোশেন সারফেস ধরো তো এটার ভিতরে তো পুরো চার্জ আছে না এখন পুরো চার্জ থাকলে পুরো চার্জ কত আছে আমার কিউ আছে তো অবভিয়াসলি এখানে আগের আগে যে ডেরিভেশন আমি করতাম আমরা দিস উইল বিহেভ কি দিস উইল বিহেভ এজ এ পয়েন্ট চার্জ উইথ পয়েন্ট চার্জ বিং এট দি সেন্টার ঠিক আছে এরকম টাইপের কাজ করবো ওকে তো ওকে তো কাইন্ড অফ এরকম কি তো কাইন্ড অফ তুমি ঠিক আছে মানে তোমার আর টুর বাইরে আর টু যে বাইরে যাই আমার এই পুরো চার্জটা কয়ে যাব পয়েন্ট চার্জ হয়ে যাবো আর পয়েন্ট চার্জটা কোনখানে মানে আমি ধরতে পারি কি এই যে পুরো সিস্টেমটা পয়েন্ট চার্জ হয়ে গেছে আর পয়েন্ট চার্জটা কয়ে আছে আমার ওতে আছে ফাইন তো তো অবভিয়াসলি তো পয়েন্ট চার্জে ইলেকট্রিক ফিল্ড কি হয় এটা লিখলাম ফর এক্স আর টু টু টুয়াইস আর টু তো পয়েন্ট চার্জে ইলেকট্রিক ফিল্ড কি হয় এটা লিখে লিখলাম পয়েন্ট চার্জে ইলেকট্রিক হয় কিউ বাই ফোর পাই এপসাইলন নট এরকম আইব এক্স স্কোয়ার ঠিক আছে ফাইন তো এখন যদি তুমি আর টুর থেকে বাড়ো আর টুর থেকে বাড়াই দেয় আর টুতে অত পাইছিলে না আর টুর থেকে বাড়াইলে কি হইব নিচটা বড় হইব মানে এই যে ইলেকট্রিক ফিল্ডের নিচটা কি হয়েছে বড় হয়ে যাবে বড় হয়ে গেলে ইলেকট্রিক ফিল্ড কমে যাবো ঠিক আছে তো মানে এখান থেকে কি পাইবে তুমি কম পাইবে রাইট বুঝছো তো নিচে তুমি বাড়াই নিচের ভ্যালুটা এক্স স্কোয়ারটা তুমি বাড়াইতেছো ওকে ওকে মানে কাইন্ড অফ তুমি এক্স বাড়াইতেছো তো এট টুয়াইস আর টু কি হইব ফাইন দেখো তুমি এট টুয়াইস আর টু কি হইব এখানে লিখে রাখে দিস ইজ ফর এক্স লাইন বিটুইন আর ওয়ান অ্যান্ড আর টু রাইট তখন এট এটা তুমি এরকম পাইলে এখন এট টুয়াইস আর টু কি হইব এট এক্স ইকুয়াল টু টুয়াইস আর টু এট এক্স ইকুয়াল টুয়াইস আর টু কি হইব বা এই যে জিনিসটা এটা তুমি এরম না লিখে এটা এরম এরম করতে পারো ফর এক্স গ্রেটার দেন আর টু গ্রেটার দেন আর টু লাগে ইন জেনারেল ফর্মুলা ওইটা আর এক্স টুয়াই এট এক্স ইকুয়াল টুয়াইস আর টু কি হইব ফর্মুলা ই ইকুয়াল টু কিউ বাই ফোর পাই এপসাইলন নট এখানে এক্স এর বদলা কি বই ভাই তুমি এক্স এর বদলা টুয়াইস আর টু বই ভাই টুয়াইস আর টু বইলে কি হয়ে যাব টুয়াইস আর টু যদি বয় টুয়াইস আর টু বইলে এখানে কি হয়ে যাব ফোর আর টু স্কোয়ার তো এখানে কি হইব ফোর আর টু স্কোয়ার রাইট আইব অঞ্জি ফোর আর টু স্কোয়ার আয় তো এটা আমি কীরকম লিখতে পারি এটা আমি লিখতে পারি ওয়ান বাই ফোর কিউ বাই ফোর পাই এপসাইলন নট আর টু স্কোয়ার এরকম লিখতে পারি রাইট লিখতে পারি তো মানে এখানে যে ভ্যালুটা আসলো এটা কত টাইমস হয়ে গেছে ওয়ান বাই ফোর টাইমস হয়ে গেছে রাইট ফাইন তো ওয়ান বাই ফোর টাইমস হয়েছে তো ওয়ান বাই ফোর টাইমস হইলে আমি কীরকম লিখবো তো এটা হইল আধা আধার আধা রাইট ওয়ান বাই ফোর টাইমস তো এটা কাইন্ড অফ এখানে অতটুকু হয়ে যাব রাইট অতটুকু যাইব আর গ্রাফের প্যাটার্নটা কিরম প্যাটার্নটা হইব ওয়ান বাই এক্স স্কোয়ারের প্যাটার্ন রাইট তো এটা এমনি পড়ব ওকে তো এই যে ভ্যালুটা এই ভ্যালুটা কত হইব দিস উইল বি লাইক ওয়ান বাই ফোর কিউ ফোর পাই এপসাইলন নট আর টু স্কোয়ার ঠিক আছে এরকম টাইপের প্যাটার্ন পাইবে আর ঠিক আছে অতটুকু হয়েছে তো এদিক হয়ে গেলো এদিক হয়ে গেলো ঠিক আছে এটা আমরা নিউলি ফাইন্ড আউট করছি আর লাস্ট হইলো তোমার আর ওয়ান থেকে আর টুর মধ্যে এখন আর ওয়ান থেকে আর টুর মধ্যে কি হইব বিটুইন আর ওয়ান অ্যান্ড আর টু দেখো বিটুইন আর ওয়ান আর টু কি হইব আমরা আর ওয়ান আর টু লেগে আমি এক্সপ্রেশন এখানে বাই করে রাখছি এক্সপ্রেশনটা কি এক্সপ্রেশন হইলো দিস এখানে তুমি যদি কনসেন্ট্রেট করো দেখো এখানে তোমার ফোর পাই এপসাইলন এই জিনিসটা কনস্ট্যান্ট দিস থিং ইজ কনস্ট্যান্ট দিস ইজ কনস্ট্যান্ট দিস ইজ কনস্ট্যান্ট ঠিক আছে তোমার
এখানে ভেরিয়েবল কিটা এক্স আছে না, এক্স ইজ ভেরিয়েবল, তো উপরে কাইন্ড অফ আপনি এরকম টাইপের রাফলি তোমার রাফ বানাইতে কইছে না, তো ইউ ক্যান সে কি উপরে কি আছে আমার কাইন্ড অফ এক্স কিউব আছে আর নিচে কি আছে কাইন্ড অফ এক্স স্কোয়ার আছে না, তো অবভিয়াসলি এখানে ইলেকট্রিক ফিল্ডটা কি আর তুমি এখান থেকে ইমপ্লাই করতে পারো কি ইলেকট্রিক ফিল্ড ইজ ডাইরেক্টলি প্রপোর্শনাল টু এক্স করতে পারো কাইন্ড অফ রাফলি, তো এখান থেকে তোমার কি আইবা, তো এখান থেকে যদি ডাইরেক্টলি প্রপোর্শনাল টু এক্স থাকে তো আমার কিরকম হয় ডাইরেক্ট স্ট্রেট লাইন হয়, তো ইট উইল বি লাইক স্ট্রেট সিধা আইবা ব্যান্ড স্ট্রেট, ঠিক আছে, তো এটা তোমার ইলেকট্রিক ফিল্ডের গ্রাফ, হ্যাঁ, তো এখানে কাইন্ড অফ করতে পারো ইলেকট্রিক ফিল্ড ডাইরেক্টলি প্রপোর্শনাল টু এক্স, এখানে ইলেকট্রিক ফিল্ড ইজ এক্স স্কয়ার, ওকে ফাইন, তো দিস ইজ ইয়োর গ্রাফ, ওকে এটা তোমার গ্রাফ, হোপফুলি বুঝছো তুমি, ঠিক আছে ফাইন, তো দিস ইজ ইয়োর ফার্স্ট কোয়েশ্চেন, অনেক সময় হয়ে গেছে অ্যাকচুয়ালি অনেক কিছু বুঝাইতে লাগে তো একটু সময় বেশি লাগে, হ্যাঁ নেক্সট কোয়েশনে যাই, আই গেস তুমি বুঝছো, নেক্সট কোয়েশন হইলো কইছে টু, দিস কোয়েশন ইজ ভেরি ইম্পর্টেন্ট ইন দ্য সেন্স কেন কি প্যারেলাল প্লেট ক্যাপাসিটারে এইসব এক্সপ্রেশন ইউজ করবো আমরা, তার লেগে পার্টিকুলারলি আমি এই কোয়েশনটা ধরছি, অ্যান্ড দিস কোয়েশন আর ফ্রম ইয়োর রিসিভার, মানে তুমি দেখতে পারো তো এক্সারসাইজ থেকে রিসিভার এক্সারসাইজ থেকে, এখন নেক্সট নেক্সট কোয়েশন ইজ ইয়োর টু লার্জ কন্ডাক্টিং প্লেটস আর প্লেসড প্যারেলাল টু ইচ আদার and they carry equal and opposite charges with surface density sigma as shown in the figure, ঠিক আছে একটা কাইন্ড অফ তোমার ডায়াগ্রাম দিছে তোমার বানাই দাম, ফাইন্ড দ্য ইলেকট্রিক ফিল্ড এট দ্য লেফট অফ দ্য প্লেটস ইন বিটুইন দ্য প্লেটস অ্যান্ড অ্যান্ড এট দ্য রাইট অফ দ্য প্লেটস, তিনটা কোয়েশন আছে, এটা বহুত স্পিডি হইব, ইজি ভেরি ইজি কোয়েশন, আমরা দেখব গস লর যে সেকেন্ড ডেরিভেশনটা আসলো ইলেকট্রিক ফিল্ড ডিউ টু ইউনিফর্মলি চার্জ লাইক ইউনিফর্মলি চার্জ প্লেট এটা যেটা কি ইনফিনিটি পর্যন্ত এক্সটেন্ডেড আসলো, তো ওইটার এক্সপ্রেশনটা আমরা এখানে ডাইরেক্টলি ইউজ করবো, হ্যাঁ ওকে, তো আই রাব দিস, ওকে তো দেখো দেখো, তো টু লার্জ কন্ডাক্টিং প্লেটস আর প্লেসড প্যারালাল টু ইচ আদার অ্যান্ড দে ক্যারি ইকুয়াল অ্যান্ড অপোজিট চার্জেস, হ্যাঁ দুইটা প্যারালাল প্লেট আছে, ডায়াগ্রামটা আমি বানাই দিই তোমার যে কোয়েশনে বানাইছে, তো তো দেয়ার আর টু প্লেটস, এটা হইলো এখানে এরা প্লাস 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 দিছে অ্যান্ড দেয়ার ইজ এ অ্যানাদার প্লেট যেটা এটা এখানে মাইনাস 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 আছে, ঠিক আছে এরমই আসলো ডায়াগ্রামটা, এখন তোমার কইছে টু লার্জ কন্ডাক্টিং প্লেটস আর প্লেস প্যারালাল টু ইচ আদার অ্যান্ড দে ক্যারি ইকুয়াল অ্যান্ড অপোজিট চার্জেস উইথ সার্ফেস চার্জ ডেন্সিটি সিগমা, ঠিক আছে ইকুয়াল অ্যান্ড অপোজিট চার্জেস, তো এটা যদি প্লাস সিগমা থাকে ইট উইল বি লাইক ইউর মাইনাস সিগমা, ফাইন, আমি কইছে ফাইন দ্য ইলেকট্রিক ফিল্ড, তিনটা কোয়েশন আছে অ্যাট দ্য লেফট অফ দ্য প্লেটস, তো লেফট অফ দ্য প্লেট এখানে ইলেকট্রিক ফিল্ড বাই করতে কইছে, দিস ইজ ইয়োর লাইক কাইন্ড অফ ইয়োর এ পার্ট, বি পার্টে কইছে ইন বিটুইন দ্য প্লেটস, দিস ইজ ইয়োর কাইন্ড অফ বি পার্ট অফ দি কোয়েশন, আর সি পার্টে কি কইছে দ্য রাইট অফ দি প্লেটস, ঠিক আছে এখন কোয়েশনটার ফার্স্ট লাইনটা দেখো টু লার্জ কন্ডাক্টিং প্লেটস কইছে, সো ভেরি লার্জ প্লেটস, লার্জ প্লেটস তো আমি আমার গজলর একটা যে ডেরিভেশন করছিলাম কি আমার যে এরম যে একটা প্লেট আসলো না ইনফিনিটলি পর্যন্ত যাইতে আসলো যে দিস আস ইনফিনি এক্সটেন্ডিং আপ টু ইনফিনিটি, তো এটার ইলেকট্রিক ফিল্ড কি পাইছিলাম যে কোনো পয়েন্টে ইলেকট্রিক ফিল্ড পাইছিলাম আমরা কাইন্ড অফ আমার যদি এই ডাইরেকশনটা যদি আমার এন ক্যাপ থাকে তো ইলেকট্রিক ফিল্ড পাইছিলাম আমরা সিগমা বাই টু এপসাইলন নট এন ক্যাপ, রাইট মনে আছে এটা ফিল্ম টাইপ পেয়েছিলাম, তো এই ফিল্মটা আমরা এখানে ইউজ করবো, রাইট এখানে ডাইরেক্টলি আমরা এখানে ইউজ করবো, তো ফাইন তো করি আমরা, তো দেখো এখন এই যে পজিটিভ এখন আমরা ফার্স্ট পার্টটা করি, ফার্স্ট পার্টে করি আমরা, তো এখানে একটা নাম দিলি আমরা, তো সাপোজ দিস ইজ পি ওয়ান, দিস ইজ ইয়ার পি টু পি থ্রি, রাইট এ বিসি আমি ইচ্ছা করে লিখছি তোমার কোয়েশনটা বুঝবার লাগে, কোয়েশন আমি লেখলাম না, এ পার্ট এটা জায়গায় বি পার্টে সি পার্ট এটা জায়গায়, তো এটা আমরা করি, তো দেখো অ্যাট পি ওয়ান যদি আমরা বাই করি ইলেকট্রিক ফিল্ড, ওকে তো ইট উইল বি লাইক ইলেকট্রিক ফিল্ড ডিউ টু প্লাস প্লেট প্লাস ইলেকট্রিক ফিল্ড ডিউ টু মাইনাস প্লেট, এরকম হইব, ওকে অন ইলেকট্রিক ফিল্ড ইটু প্লাস প্লাস প্লেট মানে এটা আর কি, তো প্লাস প্লেট কি হইব ইট উইল বি লাইক ইউর কি হয় আমি কি কইছিলাম তোমার যে এটা বুঝেছিলাম কি ইট ইজ ইন্ডিপেন্ডেন্ট অফ দি ডিস্টেন্স কোনখানে লইছে ডিপেন্ড করে না,
কোনো এক্স মানে কাইন্ড অফ আর এক্স কিছু দেখা যায় না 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 দিস ইজ আ কনস্ট্যান্ট দিস লাইক অল থ্রি টার্মস আর কনস্ট্যান্ট তো ইট ইজ ইন্ডিপেন্ডেন্ট অফ দি ডিস্টেন্স ফ্রম দি প্লেট তো ই প্লাসটা কত হইব এখানে ই প্লাসের ডাইরেকশনটা কোন দিকে হইব আমার প্রথমে এটা কইলি আমি ই প্লাসের ভ্যালু তো আমি কইতে পারবো ই প্লাসের ডাইরেকশনটা কি হইব ডাইরেকশন হইব প্লাস থেকে তো বাইরে হয় না ইলেকট্রিক ফিল্ড তো এদিকে হইব ঠিক আছে ফাইন তো এটা হইব ই প্লাস ফাইন আর ই মাইনাসটা কোন দিকে হইব ই মাইনাসটা আমার কোন দিকে হইব ই মাইনাসের মাইনাসের প্লেট থাকলে ইলেকট্রিক ফিল্ড কোন দিকে হইব ঢুকবো না এটার মধ্যে গিয়ে তো ই মাইনাসটা আমার এদিকে থাকবো রাইট ওকে অপোজিট ডাইরেকশনে থাকবো ওকে তো অবভিয়াসলি তোমার নেট ইলেকট্রিক ফিল্ড কি পাইবাই তুমি তুমি যদি এই ডাইরেকশনে আমরা যদি কাইন্ড অফ ভাবো ভাবো আমি এটারে এন ক্যাপই ওইটার মতো রাখি এন ক্যাপ কইরাম আমি এটারে এন ক্যাপ কইরাম তো ই প্লাসটা কি হইব ই প্লাসটা হইব তোমার সিগমা বাই টু এপসাইলন নট এটা লাইক সিগমা বাই টু এপসাইলন নট দেখে থাকবো এটা এদিকে যাইব না ইট উইল বি লাইক মাইনাস এন ক্যাপ আর এখানে কি হইব এটা কি হইব সিগমা বাই টু এপসাইলন নট ইট উইল বি লাইক ইয়ার এন ক্যাপ রাইট এদিকে না এন ক্যাপ হইব তো ইয়ার আনসার উইল বি জিরো ফাইন আনসার উইল বি জিরো নেক্সট বি কোয়েশনে বি কোয়েশনে দেখো বি কোয়েশনে তোমার ইলেকট্রিক ফিল্ড কীরকম হইব ই প্লাসটা কোন দিকে হইব অ্যাট কি আমার পি টু করলাম না তো ইউ উইল বি লাইক ই প্লাস প্লাস ই মাইনাস ওকে ইলেকট্রিক ফিল্ড পি টুতে ই প্লাসটা কোন দিকে হইব ই প্লাস উইল বি অ্যালং দিস ডাইরেকশন ওকে দিস উইল বি দ্য ডাইরেকশন অফ ই প্লাস আর ই মাইনাসটা কোন দিকে হইব ই মাইনাস উইল বি অ্যালং উইল অলসো বি অ্যালং দিস ডাইরেকশন রাইট কেনে প্লাসের থেকে তো বাইরেইব আর মাইনাসে গিয়ে ঢুকবো তো বোথ আর ইন সেম ডাইরেকশন তো দুটো ডাইরেকশন কি আমার এন ক্যাপ তো এখানে কি হইব সিগমা বাই টু এপসাইলন নট এন ক্যাপ প্লাস সিগমা বাই টু এপসাইলন নট এন ক্যাপ তো এখানে কি হইব হাফ হাফ মিলে ওয়ান হয়ে গেল তো সিগমা বাই এপসাইলন নট এন ক্যাপ রাইট ওকে সি পার্ট দেখো সি পার্টে কি হইব সি পার্টে অ্যাট পি থ্রি পি থ্রি কি আমার ইলেকট্রিক ফিল্ড উইল বি দ্য সেম ই প্লাস প্লাস অফ ই মাইনাস এরকম করবে রাইট তখন দেখো তো ই প্লাসটা কোন দিকে হইব প্লাসের লাগে তো বাইরে হইব ইলেকট্রিক ফিল্ড তো এখানেও তোমার ইট উইল বি লাইক লং ডিস ডাইরেকশন আর মাইনাসের লাগে কোন দিকে হইব মাইনাসের লাগে ইট উইল বি গোয়িং ইনসাইড তো মাইনাসের লাগে এদিকে হইব তো ইয়োর নেট ইলেকট্রিক ফিল্ড কিন্তু হইব আবার জিরো হয়ে যাবে রাইট ফাইন বুঝছো ফাইন একটা কথা ভাই তুমি এখানে আমি মাইনাস সিগমা লিখছি তো এখানে মাইনাস সিগমা বয়েত লাগবো এরকম কিছু না ঠিক আছে তো গজলো কইতে গেলে তোমার গজলো ইজ লাইক ইয়োর কাইন্ড কইতে পারো তুমি ইজ ইজ এ কাইন্ড অফ গজলো আর কুলমস্লো কাইন্ড অফ মানে একই জিনিস মানে কাইন্ড অফ তোমার ইলেকট্রিক ফিল্ড তো বাই করে না এখানে ঠিক আছে গজলোতে কুলমস্লো আওয়া যায় কুলমস্লোতে গজলো আওয়া যায় কাইন্ড অফ বোথ আর কাইন্ড অফ সেম কাইন্ড অফ থিং হ্যাঁ মানে সেম কাইন্ড অফ সেন্সটা দেয় সেম থিং না সেম কাইন্ড অফ সেন্সটা দেয় তো এখানে আমি কুলমস্লোর কী কইছিল কুলমস্লো কইছিল কি তোমার চার্জের ম্যাগনিচিউড ধরিও না কোনো দিন ঠিক আছে তো এখানেও কাইন্ড অফ তুমি যে ইলেকট্রিক ফিল্ড বাই করবো আই উইল নট কনসিডার দি ম্যাগনিচিউড অফ দি চার্জ ঠিক আছে জাস্ট আমি খালি চার্জ সিগমা চার্জ ডেন্সিটি মানে কি চার্জ বাই কি আমার চার্জ বাই এখানে সারফেস এরিয়া রাইট তো এখানে আই উইল নট কনসিডার দি ম্যাগনিচিউড অফ দি চার্জ তো সরি আই উইল নট কনসিডার দি সাইন অফ দি চার্জ তো সাইন না ধরলে তো ইট উইল বি পজিটিভ হ্যাঁ ঠিক আছে তো এটা দেখি এখানে কনফিউজন নাকি এখানে মাইনাস বয়েত লাগবে জাস্ট ইউ কনসেন্ট্রেট অন দি ডাইরেকশন ওকে ফাইন তো ওকে তো ম্যাগনিচিউড তো এটাই থাকবো না আর ডাইরেকশনের উপরে সেন্সটা ওকে তো মানে আমি কইলাম কি তুমি এখানে মাইনাস বয়ে নো ইউ উইল গেট কনফিউজ ঠিক আছে ম্যাগনিচিউড হলো সিগমা বাই টু এপসাইলন নট এটা এটা হোক বা এটা হোক ম্যাগনিচিউড ইজ ইয়োর সিগমা বাই টু এপসাইলন নট আর মাইনাস এন ক্যাপ আর প্লাস এন ক্যাপ কি বুঝায় আমার ডাইরেকশনের সেন্সটা বুঝে ওকে ক্লিয়ার হয়েছে বুঝছো আই গেস এটা তাড়াতাড়ি হয়েছে রাইট ইজি কোয়েশন নেক্সট কোয়েশন যাই আমরা নেক্সট কোয়েশন এটারই একটু একটু আমার ট্রিকি কোয়েশন ধরছি এটা হয়েছে এবার মাত্র তাই আমাকে সব এক্সারসাইজেরই কোয়েশন নেক্সট কোয়েশন হইলো এটা বুঝছো আই গেস আই উইল রাব দিস এটা মেটাই দিই আমি ইজি হ্যাঁ দিস এই যে এক্সপ্রেশনটা এটা খুব ইম্পর্টেন্ট হ্যাঁ এই যে ইন বিটুইন দ্য প্লেটস মানে এটা মানে পুরো এক্সপ্রেশনটাই ইম্পর্টেন্ট এদিকে নাই এদিকে নাই খালি মধ্যে আছে না তো দিস ইজ কাইন্ড অফ এ প্যারেলাল প্লেট ক্যাপাসিটার প্যারেলাল প্লেট ক্যাপাসিটার এরমই থাকে ঠিক আছে ওইটার মধ্যে ইলেকট্রিক ফিল্ড থাকে ঠিক আছে ওইখান থেকে আমার কাইন্ড অফ হেয়ার চার্জ
স্টোর করার ক্যাপাসিটি বা এরকম টাইপের সেন্স আছে। ওকে ওকে মানে ইলেকট্রিক এনার্জি বগেরা সেন্স আছে, এটা আমরা পড়মো পড়ে দিয়ে। ঠিক আছে, তো আই উইল ড্রপ দিস। নেক্সট কোশ্চেনটা ডায়াগ্রাম এটার মতোই, বাস একটা জাস্ট কি এখানে আছে, এখানে একটু একটু স্লাইট চেঞ্জ আছে। ওকে, তো কোশ্চেনটা আমি পড়ি। কোশ্চেনটা হইল, টু কন্ডাক্টিং প্লেটস এক্স এন্ড ওয়াই ইচ হ্যাভিং লার্জ সার্ফেস এরিয়া এ অন ওয়ান সাইড ব্র্যাকেট লেগস, হ্যাঁ মানে প্লেট আছে লার্জ প্লেট, বাট এক সাইডের এরিয়া এ, তো দু সাইডের এরিয়া মিলাই দিলে কত হইব, টুয়াইস এ হয়ে যাবো, রাইট? আর প্লেস প্যারালাল টু ইচ আদার অ্যাজ শোন ইন দ্য ফিগার, দুইটা প্লেট প্যারালাল টু ইচ আদার অ্যাজ শোন ইন দ্য ফিগার আছে। কোশ্চেন, দ্য প্লেট এক্স ইজ গিভেন এ চার্জ কিউ হোয়ার এজ দ্য আদার ইজ নিউট্রাল, একটা প্লেট হলো চার্জ কত কিউ দেওয়া হয়েছে, আরেকটা কি রাখা হয়েছে নিউট্রাল রাখা হয়েছে, এখানে যেমন কি প্লাস আর মাইনাস আসবে, রাইট? এখানে একটা চার্জ কিউ দেওয়া হয়েছে, আরেকটা হলো নিউট্রাল। ওয়ান ফাইন্ড তোমার চারটা জিনিস বাই করতে কইছে, দ্য সার্ফেস চার্জ ডেন্সিটি অ্যাট দ্য ইনার সার্ফেস অফ দ্য প্লেট, ঠিক আছে, তারপরে ইলেকট্রিক ফিল্ড আবার আগে মতো লেফট, মানে ইলেকট্রিক ফিল্ড অন দ্য লেফট, ইলেকট্রিক ফিল্ড ইন বিটুইন আর ইলেকট্রিক ফিল্ড অন দি রাইট, এরকম টাইপের জিনিস বাই করতে কইছে। তো এটারে আমরা স্পিডেই করবো, ঠিক আছে, জাস্ট তোমার আমি আইডিয়াটা আইডিয়া গেলে কোশ্চেন মানে অত বড় করে করতাম না, ডাইরেক্টলি তোমার এখানে আনসার এমনি ডাইরেক্টলি বুঝাই লিখতে পারতাম। তো এখানে তোমার ডায়াগ্রামটা বানাই আমি, তো দের আর টু প্লেটস, রাইট? টু প্লেটস, একটা হইলো আমার এখানে ডায়াগ্রামটা এরকম দিছে, দিস ইজ লাইক ইউর কিউ, এটা হলো এক্স প্লেট, হ্যাঁ দিস ইজ ইউর এক্স প্লেট, এখানে চার্জ কিউ দেওয়া হয়েছে, আরেকটা প্লেট আছে এটার দিস ইজ নিউট্রাল, মানে এখানে চার্জ হইলো জিরো, হ্যাঁ এটা একটু বড়ো করে বানাই তোমাকে বুঝাইতে পারবো আমি ইজিলি, একটু মোটা করে বানাই, ইচ্ছা করে একটু মোটা বানাইছি, ঠিক আছে জাস্ট তোমার বুঝাইবার লাগে, বই এরকম মোটা দিছে না, দিস ইজ নিউট্রাল, হ্যাঁ চার্জ নাই। ওকে, তো ওকে, টু কন্ডাক্টিং প্লেটস এক্স এন্ড ওয়াই, এটার নাম এক্স থাকলে এটার নাম হইল ওয়াই, ঠিক আছে, এক্স এন্ড ওয়াই ইচ হ্যাভিং লার্জ সার্ফেস এরিয়া এ অন ইটস অন ওয়ান সাইড, এটা এরিয়া এ, তো এটা এদিকে এরিয়া কত এ, হ্যাঁ এটা এ, এটা এ, এটা এ, এটা এ, ঠিক আছে, দ্য প্লেট এক্স ইজ গিভেন এ চার্জ কিউ হোয়ার এজ আদার ইজ নিউট্রাল, ফাইন্ড দ্য সার্ফেস চার্জ ডেন্সিটি অ্যাট দ্য ইনার সার্ফেস অফ দ্য প্লেট, ঠিক আছে, ইনার সার্ফেস অফ দ্য প্লেটে তুমি কি বাই করতে, সার্ফেস চার্জ ডেন্সিটি বাই করতে, রাইট? ওকে, সার্ফেস চার্জ ডেন্সিটি বাই করতে, এখানে চার্জ কিউ দেওয়া হয়েছে, তো চার্জ কিউটা কি হইব, আমি যদি এই এরিয়া আর এরিয়া নেগলিজিবল ধরি, সিন্স দিস ইজ এ ভেরি লার্জ প্লেট, না লার্জ প্লেট, তো অবভিয়াসলি এই এরিয়া আর এই এরিয়াটা আমি নেগলিজিবল ধরলাম, মানে কাইন্ড অফ এই যে এরিয়াটা, এই এরিয়া এরিয়া, তো মানে মেইনলি আমার এই এরিয়াটা এ আর এই এরিয়াটা কি আছে, আমার এ আছে। ওকে, অঞ্জি আমি তোমার এখানে কিউ চার্জ দিই, তো অবভিয়াসলি চার্জগুলো ইউনিফর্মলি কাইন্ড অফ ডিস্ট্রিবিউটেড হইব। ওকে, তো ঠিক আছে, ওকে, তো এখানে যদি তোমার কিউ বাই টু চার্জ আই যায়, তো এখানে কত আইব তোমার কিউ বাই টুর চার্জ আইব, রাইট? ফাইন, তো কি কইতে পারো তুমি এ পার্ট, না কি কইছে তোমার, কইছে ফাইন দ্য সার্ফেস চার্জ ডেন্সিটি অ্যাট দ্য ইনার সার্ফেস অফ দ্য প্লেট, মানে এই এই সার্ফেসে কত চার্জ ডেন্সিটি বাই করতে কইছে, ওকে সরি চার্জ ডেন্সিটি বাই করতে কইছে, তো এখানে দেখো চার্জ কিউ বাই টু আই গেলে এখানে চার্জ কি হয়ে যাব, আমার কিউ বাই টু আই যাব, তো চার্জ ডেন্সিটি কি হইব, চার্জ ডেন্সিটি হইব চার্জ বাই এরিয়া, তো সিগমা ইকুয়াল টু কি পাইবে, কিউ বাই টুয়াইস এ, ওকে কত পাইবে, কিউ বাই টুয়াইস, ওকে বুঝে দাও, এখানে টোটালটা কিউ চার্জ আছে, তো এদিকে কিউ বাই টু, এদিকে কিউ বাই টু, তো চার্জ ডেন্সিটি কি হবো, ইজ লাইক কাইন্ড অফ ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড হয়েছে এখানে, তো কিউ বাই টু বাই এ, তো কিউ বাই টু আই, ফাইন এটা হয়ে গেল ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্টে কি কইছে, ফাইনালি ইলেকট্রিক ফিল্ড এটা পয়েন্ট অন দ্য লেফট অফ দ্য প্লেট, লেফটে বাই করতে, এদিকে বাই করতে, ওকে, তো এগুলোর নাম দিই, দিস ইজ ইউর সাপোজ পি ওয়ান, দিস ইন বিটুইন সিতে জিগাইছে আর এট পি থ্রি থার্ডে জিগাইছে, ওখানে দেখো সিন্স দিস প্লেট ইজ নিউট্রাল, তোমার এটা কই দিই, তো এখানে কি বলবো, দের উইল বি ইন্ডাকশন, ইন্ডাকশন তোমার আমি পড়াইছি না জাস্ট, বাট তোমার আমি পড়তে কইছিলাম কি ফার্স্ট এইট পেজেস অফ ফার্স্ট ভিডিওতে কইছিলাম কি ইউ রিড দ্য ফার্স্ট পেজ এইট পেজেস অফ এনসিআরটি, ঠিক আছে, তো এখানে ইন্ডাকশন হইব, ইন্ডাকশন তোমার বুঝাই দিই আমি, দেখো এখানে আমার কতটুকু চার্জ আছে, এই সাইডে আমার কিউ বাই টু আছে, দিস ইজ লাইক কেমন বুঝলাম তোমার কেমন ডায়াগ্রামটা কেমন বানাইতাম দেখো, মানে এখানে লিখি, হ্যাঁ এদিকে কতটুকু চার্জ আছে আমার কিউ বাই টু, হ্যাঁ এদিকে কতটুকু চার্জ আছে আমার কিউ বাই টু, ফাইন, তো এই সাইডে কতটুকু আইব, ইন্ডাকশন হইব না, তো এদিকে আইব আমার কত, দের উইল বি মাইনাস কিউ বাই টু, আর এদিকে কত আই যাইব আমার কিউ বাই টু, ঠিক আছে, মানে
काइंड ऑफ ए माइनस क्यू बाई टू क्यू बाई टू मिले कत जीव इट इट इज अगेन न्यूट्रल ठीक है मैं काइंड ऑफ जीरो हो गए ना ओके बुझे तो कहे इटा इटारे कि करब ये क्यू बाई टू आसे ये क्यू बाई टू है इदिके कि करब क्यू बाई टूर इंडक्शन करब हाँ ठीक है तो प्लस आसे तो माइनस इंड माइनस टानब अब उल्टा दिखे आइब आई विल गेट क्यू बाई टू मैंने ये चार्जगुल लिखी हमें यार ये प्लेट ये क्यू बाई टू लिखी ये इन्हें डिस्ट्रीब्यूटेड आसे ए क्यू बाई टू इन्हें डिस्ट्रीब्यूट आसे ए माइनस क्यू बाई टू इन्हें डिस्ट्रीब्यूट आसे ए क्यू बाई टू इन्हें डिस्ट्रीब्यूटेड आसे फाइन हाँ देखो हाँ तुम इन्हें क्या कहते पो अभी तुम्हारा इजी वे कही देखो ये सल्व करार हाँ तुम्हारा इन्हें इलेक्ट्रिक फिल्ड बाई करते कहते हैं इलेक्ट्रिक फिल्ड बाई करो तुम्हें कि करवा तुम यूर आलदा आलदा प्लेट धरे लो ठीक है तपर नेट इलेक्ट्रिक फिल्ड बाई कर लो ठीक है देखो तुम्हारा कही हमें इजिली कमने करते देखो हाँ पी वन बाई करतम रईट हमें पी वन बाई करतम मैंने ए पॉइंट पी वन रईट टू पे लिखी हाँ देखो ये फर्स्ट क्यू बाई टी लगे इन्हें इलेक्ट्रिक फिल्ड की इदि हुईब ना इलेक्ट्रिक फिल्डर मैगनीच्यूड कत है जानी हमें एक प्लेटर लगे सिग्मा बाई इलेक्ट्रिक फिल्डर मैगनीच्यूड कत है इक्वल टू सिग्मा बाई टू एप्सिलॉन ये हमें जानी जानी हमें ठीक है तो ये तो आसे ही ठीक है पर बैको मिशन लागू इलेक्ट्रिक डाय और सब सबटार लगे इलेक्ट्रिक फिल्डर ये प्लेट चार्टे प्लेटर लगे इन्हें इलेक्ट्रिक मैंने हमारे एज्यूम कर चार्टे प्लेट ये चारोटे प्लेटर लगे जो इन्हें इलेक्ट्रिक फिल्डर मैगनीच्यूड करी तो क्यों चार्ज डेंसिटी बाई टू बाई एपसन लट चार्ज एपसन बाई टू एपसन लट इम टाइप सेंस है हमारे ओके मैंने सबटी लगे इलेक्ट्रिक फिल्ड इन्हें कि पाइम आई विल गेट कन्स्टेंट इलेक्ट्रिक फिल्ड ना कन्स्टेंट इलेक्ट्रिक फिल्ड पाइम ओके अगर देखो ये फर्स्ट प्लेटटार लगे ये प्रथम क्यू बाईटे लगे इन्हें लगे यार इलेक्ट्रिक फिल्ड डायरेक्शन कौन दिखे होटा इलेक्ट्रिक फिल्ड डायरेक्शन थकब ये प्लस ना तो यार यदि थकब सेकेंडटर लगे कौन दिखे होदिगे थकब ये थार्डटार लगे कौन दिखे ये माइनस देखो तो यार लगे कौन दिखे हो इदिगे पाइबे और फोर्थटार लगे आरोप कौन दिखे हो इदिगे हो रईट तक देखो ये कि आसे देर आर थ्री वेक्टर्स हुई आर पॉइंट इट इज रफ वर्क है तुम्हारे फटाफट कैमना करता तुम माथार मध्य वोटी लिख लिया तुम्हारे थ्री ए तीन टाइम इदिगे पॉइंट कर इकट्ट इदिगे पॉइंट कर तो ऑब्वियसली इटा इटा कैंसिल आउट करब तो थकलो कौन नेट तो दुईटा थकलो ना ठीक है तो नेट दुईटार लगे हमें बाई करूँ हाँ तो कैमने बाई करवा तो नेट इलेक्ट्रिक फिल्ड कत हो इलेक्ट्रिक फिल्ड एट पी वन ना एट पी वन तुम इलेक्ट्रिक फिल्ड कौन दिखे आम ये डायरेक्शन में एन कैप कर ठीक है तो इलेक्ट्रिक फिल्ड कौन दिखे इट विल बी लाइक योर एक लगे कत पाइम आम ओके ओके तो एक लगे पाइम आम सिग्मा बाई कत टू एपसन राइट तक दुईटा आसे ना दुईटा लगे सिग्मा बाई टू एपसन नट प्लस सिग्मा बाई टू एपसन नट तो ये कत आइब सिग्मा बाई एपसन तक सिग्मार वैल्यू कत सिग्मार वैल्यू कत क्यू बाई टू ए तो क्यू बाई टू ए एपसन नट ठीक है तो यम टाइपर पाई हमें क्यू बाई टू एपसन नट ओके तक ये डायरेक्शन कौन दिखे हमें जो इन्हें वेक्टर दी इट हो सिग्मा बाई टू ए एपसन नट माइनस एन कैप राइट ठीक है नानी तो प्लस एन कैप माइनस एन कैप राइट ओके सेकेंडटा कैसे आइब सॉरी थार्डटा कम कर थार्डटा इन्हें आई जी आई गेस फोर्थटा इन्हें करम अर्डारे जा एट पी टू राइट ऑन एट पी टू देखो सेम आबार भाव नीचे बनाई रहा मैं देखो इन क्लम दिए देखो ओखन फर्स्ट इटार लगे कौन दिखे आइब ये प्लेटर लगे इटार लगे इदिगे हो सेकेंडटार लगे कौन दिखे हो इदिगे हो थार्डटार लगे कौन दिखे हो माइनस क्यू बाई टू राइट तो इटार लगे हमारे कौन दिखे हो इदिगे हो और फोर्थ जे आसे फोर्थटार लगे कौन दिखे हो इदिगे इटा फोर्थटा पॉजिटिव ना नहीं है तो फोर्थटार लगे कौन दिखे हो हमारे इदिगे हो बुझे तो फर्स्ट हो पॉजिटिव तो पॉजिटिव थेके दूर जाए तो इदिगे सेकेंड हलो पॉजिटिव दूर जाए इदिगे नेगेटिव थार्ड हलो नेगेटिव नेगेटिव ढुके आया तो इदिगे और फोर्थ हलो पॉजिटिव तो आबार इदिगे तो इन्हें आबार इटा कैंसिल आउट हो थाकले किता दुईटा आसे सेम आगे मतो तो इलेक्ट्रिक फिल्ड की पाइबा दुईटा दुईटा थाकले किता हमार सिग्मा बाई टू ए एप्सिलॉन नॉट ठीक है और इन्हें डायरेक्शन कौन दिखे हो प्लस एन कैप दिखे राइट फाइन लास्ट डी ते देखो डी ते किता करवा डी ते हलो हमार एट पी थ्री राइट मैंने एट पी थ्री की करवा तुम्हें पी थ्री तो हमें देखिले देखो इन्हें सेम भाव चार्ट प्लेट चार्ट फर्स्ट प्लेट लगे पॉजिटिव तो ये कौन दिखे हो इदिगे हो बीटर एक्ट एखे लगे सेकेंड प्लेट हलो कि हमार इटा तो इटा लगे बहरे जाब इदिगे थार्ड प्लेट हलो माइनस तो माइनस मैंने कि ढुकब और फोर्थ हलो प्लस
তো এটা বাইরে যাইব রাইট তো এখানে সেম ডিসপ্লে ক্যান্সেল নেট থাকলো কোনটা দুইটা থাকলো ইলেকট্রিক ফিল্ড কি পাইবে সিগমা বাই টু এপসিলন ডাইরেকশনটা কোন দিকে যাইবা রাইটের দিকে তো এন ক্যাপ বুঝছো তো দিস ইজ এ ভেরি ইজি ওয়ে টু সলভ দিস কাইন্ড অফ কোয়েশন তো আই গেস তুমি বুঝছো ফার্স্ট কোয়েশন ওয়াজ ভেরি ইম্পর্টেন্ট দুই আরও দুইটাই ইম্পর্টেন্ট সব অল আর ইম্পর্টেন্ট ওকে তো আই গেস তুমি বুঝছো এই তিনটা কোয়েশন তো এই তিনটা কোয়েশন করিও আরও কয়েকটা আরও দুইটা কোয়েশন তোমার আমি কাইন্ড অফ ট্রাই ইউর সেলফ কাইন্ড অফ এক্সারসাইজ বা কিছু আই উইল গিভ ইউ গিভ ইট টু ইউ অ্যাজ অ্যান এক্সারসাইজ দিব আমি ওকে সো দিস ইজ ইয়র মানে দিস ভিডিও এখন ইন দ্য নেক্সট ভিডিও উইল ডিসকাস আমরা কি করবো উইল ডিসকাস ফিউ মোর প্রবলেমস আরও প্রবলেমস করবো প্রবলেম যত করবা ইয়র আইডিয়া অফ ইলেকট্রোস্ট্যাটিক্স উইল বি ক্লিয়ারর ঠিক আছে আরও অনেক ক্লিয়ার হইব ঠিক আছে যত প্রবলেম করবে অনেক টাইপের প্রবলেম করবে তো তোমার একদম মাথায় তোমার জিনিসটা ইমপ্রিন্ট হয়েছে ওকে কনসেপ্টসগুলো ওকে তো ঠিক আছে তো আই গেস বুঝছো এইসব জিনিস করিও নিজের থেকেও প্রবলেম করিও করিও ওকে সো দিস ইজ ইয়ার দিস লেকচার নাম্বার 13 এখানে শেষ করি আমরা টাটা গুড লাক